আসসালামু আলাইকুম। ব্রেকিং সানাবের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপডেটটা একটু দিয়ে নিই। আজকে আমার হাতে আছে KFCর একটা প্যাকেজটা একটু দেখাই। এই প্রথমে একটু ব্যাগটা দেখাই, ব্যাগটা কীরকম আমাকে দিয়েছে। এই যে এরকম একটা ব্যাগ দিয়েছে, এরপরে একটা পেপসি পেয়েছি এখানে, এই যে ছোটো 200 ml একটা পেপসি, তারপর হচ্ছে 3টা সস, 3টা টমেটো কেচাপ এরকম, তারপর হচ্ছে যে এখানে একটা বাকেট আছে, বাকেটে যে সিল করা, যে এখানে একটা বার্গার আছে, চিকেন উইংস 3 পিস, যে একটা চিকেন ফ্রাই এই সাইজের একটা চিকেন ফ্রাই আছে, তারপর হচ্ছে ছোট ছোট 3টা চিকেন উইংস আছে। এই বক্সটা যদি একটু দেখাই, এটা অনেক সুন্দর। এই যে এরকম একটা বার্গার আছে। তো এই প্যাকেজটার দাম হচ্ছে 529 টাকা। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ সবাইকে। সবসময় ব্রেকিং সানাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।